DJ Papi, do Shayik number poll. Hey, Dako! কি খবর তোমার ছাগলগুলো বাঁধতে বলেছিলাম এখানে সেজে গুজে ঘুরতেছে কি ব্যাপার হ্যাঁ আমি নাকি ছাগল বাঁধতে বার হইছি কালকে রেসেন দিতে বলেছি এখন তো লাইনি কারণ রেসেন বুঝছ আমি নাকি দেড় দিন নাকি বাড়ি যাই নাই এই আমি বাড়ি যাই না তো তোরা আছিস কি করে ওরে আমি তোদের কোচের বাবা নই রে তাহলে আমি সেই আনচানের বাপ আনচান আনচান দেখি এই তোমার দিকে তো মনে হচ্ছে সাধু বাবা হ্যাঁ আমি সাধু সাধু এই তুমি এখানে বসো বাবা তোমার চরণ সেবা করব আমি ছেড়ে দেব চরণ সেবা করব ছেড়ে দেব না আমার ছেড়ে দিলে সোনার গৌরী আর পাব না আমার ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবি না আমার ছেড়ে দিলে সোনার গৌরী আর পাব না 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 যেতে দেব না দেখো বাবা খড়ি বেতে দেখো বাবা খড়ি বেতে হাতে রেখাই কি রয়েছে বাবা দেখো বাবা খড়ি বেতে দেখো বাবা খড়ি বেতে দেখো বাবা খড়ি বেতে হাতে রেখাই কি রয়েছে বাবা দেখো বাবা খড়ি বেতে হাতে রেখাই কি রয়েছে বাবা দেখতে পারো আমাদের রানী মা আছে হাত দেখবে চল রানী মা দেখবে তাই আমাকে নিয়ে চলো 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 ভালো টাকা পয়সা দেবে তো দেবে হ্যাঁ রাজবাড়ি বলে কথা না তা চল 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 আমরা তো ঝপ করে সেখান থেকে ঘুরে আসি চলো চলো অভিশাপ করবে কি বলছে রানীমা আমাদের পূর্বপুরুষের ঠাকুর মহাশয় আচ্ছা মা আমি আপনাকে বলছি উপরে বসুন ঠাকুরমশাই আমার দাসীরা যা আপনি কিছু মনে করবেন না আমি ওদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি ঠিক আছে মা ঠিক আছে
আচ্ছা মা ব্রাহ্মণ কি করে হয় গো বলবি না বলবো হ্যাঁ বলো ছোট মুখে বড় কথা বলতে নেই তুমি বলো 33 টা কাক পড়ে একটি ব্রাহ্মণ হয় আচ্ছা মা ওই জন্য আমরা যত দেবে তত আমরা নিয়ে নেব ছাড়ব না ও ঠাকুর মশাই আপনি আমার হাত দেখুন আসিলো ধরা ধামে ওরে মা এটা আমার ছন্দ ছন্দ ছটা ছটা পুত্র ছিল একটা সুলক্ষণ আছে একটা কুলক্ষণ কুলক্ষণের কথা আগে বলবো মামা তোদের একটা রাম কলা বাগান আছে ওই রাম কলা বাগানে একটা চোরা এইবার ঠাকুরমশাই আপনি সুলক্ষণের কথা বলুন সুলক্ষণটা হলো মজার হাতির কথা মহারাজ চলে গেছে 6 মাসের জন্য বাণিজ্য করতে হাতের লেগে কেন বলতে তো গপ গপ করে বলবো আর একটা হাসির কথা ওইটা বলবো গো মা হাসির কথা মানে হ্যাঁ গো মা তোমার গর্বে না একটা পুত্র আজকে নড় বলি দেব এই দাসি এই বুড়ো বয়সে মহারাজ ঘরে নেই রানীমা নাকি বাচ্চা হবে দুপুরি হবে দুপুরি খাবি তোর বিকেলে হবে ওরে বিকেলে খাবি সন্ধ্যে আরে কি খাবো সেটা বলো সন্ধ্যে খাওয়ালে রাতে হবে ওরে খাওয়াবি তো একবার কি কি খাবো ওই দা ভয় পাচ্ছিস কেন ভয় পাচ্ছিস কেন এই দেখ আমার এতে আছে একটা কিতাব ভালাই ও ঠাকুর মশাই ঠাকুর মশাই এই তোমার ওই পেছনে ছুটকিটা ও মন খারাপ করে ও কি ব্যাপার একটা আছে ও মা একটা গুণ দে ওর গুণ দে এইটা খাওয়ালে বাচ্চা হবে আগে আমি খাবো এইটা ভালো করে ইট মেরে ফাটাবি ফাটিয়ে দেখবি ওর ভেতরে দেখবি দুটো বিচি আছে দুটো বিচি একদম হারিলে একদম ওরে বিচি নয় ওই ওই বলতে দুটো দানা হ্যাঁ ওই দানা দুটো নিয়ে ভালো করে ছিলে ফেলে বেষ্টন করে ওইটা রানীমার গোকলে খাইয়ে দিবি দেখবি একবারে খাওয়ার সাথে সাথে কল দেবে আমি যে বাচ্চার প্রসব করব কিন্তু তার নাম কি রাখবো বাবা তার নাম কি রাখবি তোরা তো সেই নাগাদ খুব মস্তানি করতে
তা ওই সন্তানের নাম তোরা একটা ঠিক কর দিবি দেখি আমি বলবো বল ভোগলো ই ভোগলো ভোগলো শালা বড়া নামে তুই ভোগলো এই তুই বল দেখি ঘুরবি আমি একটা নাম বলবো বল ও না রাখবো হাগ ই হাগ শালা ঘুরবি এই বেড়া কা যাবে বেড়া চলে যা এই আমি নাম বলবো ট্যাপ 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 হ্যাঁ কালা ওইটা নামে ছড়ি বেরি যাচ্ছে না না আপনি বলবো আমি বলবো হ্যাঁ হ্যাঁ আমি বলবো আমি বলবো আমি বলবো আমা এই ওর নাম থাক ওই স্বর্ণ লকিন্দম ঠাকুর ভাই আপনি ঠিকই বলেছেন আপনি আমার আশীর্বাদ হ্যাঁ আশীর্বাদ করি গো মা তোর স্বামী সন্তান পুত্র নিয়ে তোরা সুখে থাক মা সুখে থাক আমা আমি আসি গো মা আসি আসি না দাসি এই ফলটি তুলসী পাতা গঙ্গা জল দিয়ে বিষ্টন কর আমি সরোবর তো স্নান করে আসি দাসি ফলটা ধর ও গো ফলো বাটি আমরা রাজার দাসি গো ফলো বাটি আমরা রাজার দাসি গো ফলো বাটি আমরা রাজার দাসি গো ফলো বাটি বলেছে দুনিয়া আর চুনো
আমরা ফুলের বড়ি ভালো করে রাধে বিদাসু কেমনে ভালোবাসি ও ও আমার দাসী রে দেবই আমরা বেগুন ছিঁড়ে আর সরষে বাটা দেবরানী ও আমার দাসী রে পুকুরে আছে রুই বাটা তাতে দেব আমরা পুকুরের বাটা আর ভালো করে রাধু শিবরানী খেতে ভালো দেবরানী মা ও আমার দাসী রে আমার দাসী রে তাহলে তোমার জন্য মনে হয় উনুনটা আনতে হবে আমি সরবরাহ এই চা খাচ্ছি আরে আয় চা খাচ্ছি বললি হবে নাকি বড়ই কষ্ট হয়েছে যাও চলে বাজার করতে কার আচ্ছা হবে কা তোর আমার বলেছি কার সেটা বলি আমি তো কার বলেছি রানী মার তা কি বাজার করব সাদের বাজার আচ্ছা ঠিক আছে চলে যা তাই তো রানী মার সাদের বাজার করতে যেতে হবে সেই দেরি করবো না বাজারটা সেরে আসি ওরে বাজারে করেতে যাই গো দাঁড়ি আমার আজ নারকেল বেড়ে হাটে গো বাজার করতে যাই গো দাঁড়ি আমার নারকেল বেড়ে হাটে গো বাজার করতে যায় গো দাঁড়ি আমার আরে ধীরে ধীরে চলে দাঁড়ি আমার নারকেল বেড়ের হাটে গো ধীরে ধীরে চলে দাঁড়ি আমার নারকেল বেড়ের হাটে গো আরে উপরে নিত হলো গো দাঁড়ি আমার উপরে নিত হলো গো দাঁড়ি আমার নারকেল বেড়ের হাটে গো বাজার করতে যায় গো দাঁড়ি আমার নারকেল বেড়ের হাটে গো বাজার করতে যায় গো দাঁড়ি আর সাত রকম সবজে কেনে আরো সাত রকম মিষ্টি গো আর সাত রকম সবজি কেনে সাত রকম মিষ্টি গো আর মাছ কেনে মাংস কেনে আর ওই না শাড়ি গো ও বাজার করতে যায় গো দাঁড়ি আমার নারকো বেড়ে হাটে গো বাজার করতে যায় গো দাঁড়ি আর বাজারে কহরা শাস্ত করে দাঁড়ি চলে রাজে বাড়িতে গো আর বাজার করা কোনে দাঁড়ি আমার চলে রাজার গৃহে গো আর মনেরিয়া নন্দ দাঁড়ি আমার মনেরিয়া নন্দ দাঁড়ি আমার চলে রাজে বাড়িতে গো বাজার করতে যায় গো দাঁড়ি আমার নার কোলে বেড়ে হাটে গো বাজার করতে যায় গো দাঁড়ি তাই তো দাঁড়ি বাজার করে পিঠে করি পাইশি করি চাজনি করি তারা কত রকম রাধে গো সাদ রান্না রাধে আমার দাসী গণ মিল গো
নায়ক মাথা এবং যারা মায়েরা বসে আছো সবাইকে বলছি যারা আছেন সবাইকে সাথে খাওয়াতে হয় তাই এসে সাথে খাই যাবে দাসী রানীমাকে ধরে নিয়ে আয় ও সাধে খা ও সা খাও গো ও গো রামা ও সাধে আয় ও সা আয় গো শোনো কাবে নেনি ও সাধে খায় আরে কত রকম পদ রে দেছি মনে রয়া মন্দে ও সাধে খায় ও সা খায় গো শোনো কাবে নেনি ও সাধে খায় আরে চুনো বাচো কেটেছি রানীমা ফুলের বড়ি দিয়ে ও সাধে খায় ও সা খায় গো শোনো কাবে নেনি ও সাধে খায় আরে বড় বড় মাছের মাথা সরষে বাটা দিয়ে ও সাথে খাই ও সাথে খাই গো চলো কবে ও সাথে খাই আর বুনো ওই আমরা টক করেছি চিঠি ক্যাংরা দিয়ে ও সাথে খাই ও সাথে খাই গো চলো কবে ও সাথে খাই ও সাথে খাই সাথে খাই চলো কবে নে ও সাথে খাই সাথে খাই চলো কবে নে ও সাথে খাই আমার আস্তে আস্তে খাও রানি মা গলায় বিধি যাবে গো সাথে খাই চলো কবে নে ও গো সাথে খাই আমার পিঠে খাও গো পায়েসে খাও গো মনি সাত রকম ভাজা খেলু শানো কবে দিনি গো সাত খাই শানো কবে দিনি গো সাত খাই আমার মায়েরা সব বসে আছো সাত খাই যাবে গো সাত খাই শানো কবে দিনি গো সাত খাই আমার কত কি যে পদিন দিছি মনে রোয়া হাতে ও সাত খাই ও সাত খাই গো শানো কবে দিনি ও সাথে খাই আমি বসে আছো ও মাইরা সাথে খাইয়ে যাও গো ও সাথে খাই ও সাথে খাই গো শানো কবে দিনি ও সাথে খাই আরে এসো এসো মাইরা সাথে খাইয়ে যাও গো ও সাথে খাই ও সাথে খাই গো শানো কবে দিনি ও সাথে খাই আরে বসে আছো ও মাইরা সাথে খাইয়ে যাও গো ও সাথে খাই ও সাথে খাই গো শানো কবে দিনি ও সাথে খাই আরে এসো এসো ও মাইরা গলা বয়ে যাইগো ও সাথে খাই ও সাথে খাই গো
চলো কবে দেবি ও সাথে খাই একবার ভেবে দেখ মন পাখি জন্মভূমি মায়ের কাছে দেনা হয়ে আছি একবার ভেবে দেখ মন পাখি ও তোর জন্মভূমি মায়ের কাছে দেনায় আছিস নাকি একবার ভেবে দেখ মন পাখি জন্মভূমি মায়ের কাছে জন্মভূমি আসলে মহাজ জন্মভূমি আসলে মহাজন নানা পানি দিয়ে মোদের বাঁচাইল জীব আর সাত খাওয়ানো সঙ্গ হলো সঙ্গে ধনী খাওয়ানো সঙ্গ হলো তাও না সঙ্গে একবার ভেবে দেখ মন পাখি জন্মভূমি মায়ের কাছে দেনায় আছিস নাকি রে একবার ভেবে দেখ মন পাখি উষাতে খাই উষা খাই গো চালো কবে দেনি উষাতে খাই উষাতে খাই গো চালো কবে দেনি উষাতে খাই আস্তে আস্তে খাও রানী মা গলাই বেঁধে যাবে আমায় উদ্ধার করো গো আমি তাহলে একটু বাইরে দিকে যাই গো বাবা কোথায় আছে দাদি ওই কি হচ্ছে এই মূর্তি চলে যাও দাইমার বাড়ি দাইমাকে ডেকে নিয়ে এসো বেশ বেশ আমি এখনই যাচ্ছি দাইমাকে ডাকতে হ্যাঁ যাও বলে দাইমা বাড়িতে আছো বলে দাইমা আমি রাজবাড়ি দাঁড়ি হ্যাঁ বাবা
বলছি দাইমা তোমার জন্য একটা সুখবর আছে। হ্যাঁ সুখবর। কি খবর দা? রানীমার পুত্র সন্তান হয়েছে তাই তোমাকে যেতে হবে। কি থাকবো না রানী আমার বুধ পাতে থাবার বিয়ে পাতে। তা তোমার তাতে কি হয়েছে? তা হ্যাঁ বাবা তুই আমার কি দিবি বলনি? আচ্ছা তোমার নাকে চাবি দেবো, আজ কি দিবি? কোমরে বিছে দেবো, আজ কি দিবি? চারটে শাড়ি দেবো, আজ কি দিবি? আর দুটো খাট দেবো। এই দুটো খাট দিবি কেন না? একটা সোনার খাট একটা বসে খাট। কোনটা যাবে বলো? বাবা কিছু করে নেদারি বলনি। আচ্ছা তুমি কিছু করে যাবে বলো? আমি কিছু করে যাবো বলবো? হ্যাঁ বলো। বলে থুকো দাই ওরে নাদনি আমি ওরে রত্না দা তোরা বলে যে কোন পথ তোরা বলে যে কোন পথে যাই সুখ দায়ের নাদনি আমি রত্না দা আমার মাঝ তো হাটে আমার বন্ধে তো হেটে তাহার পেটের মেয়ে গোয়ানি না যাবো হেটে। ওই আমার মা যে তো খাটে আমার বোন যে তো হেটে তাহার পেটের মেয়ে গোয় আমি না যাবো হেটে। আবার পালকি আনো দুলি আনো দাড়ি রে ওই আবার পালকি আনো দুলি আনো দাড়ি গো ও ভাই ট্যাক্সি আনা চেপে যাই শুকো দায়ের নামি আমি রত্না দা হাটি পাপা বেশ আমি প্রদীপ সব ঝুলে রাখলাম আজি জলরি মমিরু বাতি শীতলা রুরাতি গো জলরে মমের বাতি আর ধীরে ধীরে জলু বাতি শীতলা রুরাতি গো জলরে মমের বাতি আর ধীরে ধীরে জলু তুমি কোথায় চলেছ আমাকে চিনতে পারছো না? দেখো একবার তাকিয়ে আমি কে? মনসা তুমি রাস্তায় বাজার